লাশ যদি আমরা খাইনি, আমাদের তো জীবন এটা আঠানি, লাশ নিয়ে আমরা কি করবো? অ্যামেজিং নেচার অ্যান্ড লাইফ বাঘে মানুষের সুন্দরবন গল্পে আপনাকে স্বাগত। মোহাম্মদ মন্টু গাজী, যিনি সুন্দরবনে গিয়ে আর ফিরে আসেননি। সঙ্গীরাও তাকে রেখে চলে এসেছিল গহীন জঙ্গলে। কেন রেখে এসেছিল আর সে সময় কি ঘটনা ঘটেছিল, সে ঘটনায় তুলে ধরব আপনাদের সাথে। প্রতি বছর মৌয়ালরা এপ্রিল এবং মে মাসে সুন্দরবনে যায় মধু সংগ্রহ করতে, কারণ এই 2 মাসে তারা বন বিভাগ থেকে সুন্দরবনের লাইসেন্স পেয়ে থাকে। আপনারা জানেন যে এই লাইসেন্সকে অনেকে বিএলসি বলে থাকেন। বিএলসি পূর্ণ অর্থ বোট লাইসেন্স সার্টিফিকেট। ঠিক তেমনি 1 এপ্রিল মৌয়ালরা সুন্দরবনের মধ্যে যায় মধু সংগ্রহের আশায়, যে মধু সংগ্রহ করে সংসারে আর্থিক সচ্ছলতা ফিরাবেন তারা। গত ঈদ উল ফিতরে সাতক্ষীরা গাবুরা ইউনিয়নের কিছু মৌয়ালরা ফিরে আসেন খালি হাতে। তারা জানায় তাদের এক সঙ্গী মন্টু গাজীকে বাঘে ধরে নিয়ে গেছে। মন্টু ফেরেননি তাদের সাথে। এটা যে মন্টু গাজীর পরিবারের জন্য কতটা দুঃখজনক সেটা ভাষায় প্রকাশ করার মতো নয়। সাতক্ষীরার শ্যামনগর উপজেলার চকবাড়া এলাকার বাসিন্দা মোহাম্মদ মন্টু গাজী। তারা নাকি নিয়ম মেনেই সুন্দরবনের মধ্যে মধু সংগ্রহের কাজে প্রবেশ করেন মোট 21 জন। অনেক গণমাধ্যম বলছে 20 জন। তাদের মধ্যে একজন মন্টু গাজী। ওনারা সবাই 1 এপ্রিল সুন্দরবনের লাইসেন্স নিয়ে প্রবেশ করে। এর মধ্যে মধু সংগ্রহ করতে করতে 15 দিন অতিবাহিত হয়ে যায়। তারা যে ভারতীয় অংশে ঢুকে গেছে সেটা 15 দিন অতিবাহিত হওয়ার পরে হঠাৎ বুঝতে পারল, কিন্তু ততক্ষণে বেশ দেরি হয়ে গেল। এক পর্যায়ে ভারতীয় বিএসএফ এর নজরে আসলে তাদের কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয় তাদের 2টি নৌকা। তারপরে তারা কি করবে সেটা বুঝে উঠতে পারে না, কিন্তু দেশে যে ফিরতেই হবে, না হলে পড়তে হতে পারে আরও কঠিন বিপদে। তারপরে তারা সবকিছু হারিয়ে গাছ দিয়ে ভেলা তৈরি করে বাংলাদেশের দিকে এগোতে থাকে। ক্লান্ত অবস্থায় 19 এপ্রিল সন্ধ্যায় সবাই মিলে একসঙ্গেই সুন্দরবনে কোনো একটি জায়গায় তারা ঘুমিয়ে যান সবাই। কিন্তু একটা সময় হঠাৎ বাঘের গর্জন শুনতে পায় তারা। উঠে দেখে তাদের দলের একজন নেই। মন্টু গাজী নিখোঁজ। পাশেই মিলল বাঘের পায়ের ছাপ আর ছড়িয়ে ছিটিয়ে থাকা রক্ত। সকলেই তখন নিশ্চিত হয়ে গেছে যে মন্টু গাজীকে আসলেই বাঘে ধরে নিয়ে গেছে। প্রাণে ফিরে আসা বাকি সবাই জানান নৌকা না থাকায় তারা মৃতদেহ খোঁজার চেষ্টা করেননি। চলুন তবে সেদিন কি ঘটেছিল প্রত্যক্ষদর্শীদের থেকে জেনে নেই। লোকগুলো থেকে মন্টু নেই। এখন খানিক দূর গেলাম, লাইট টাইটে হাক্কা বড়ি বড়ি করি। তাহলে আমি লাশ যদি আমরা খাইনি, তা আমাদের তো জীবন এটা, লাশ নিয়ে আমরা কি করবো? আমরা সেখান থেকে লাইট তুলে খোলা গাছের মুখটা কাটা আছে, খোলা গাছের ফরেস্টার আমাদের উদ্ধার করি 9 নম্বর ফরেস্ট। গভীর হলি পরে ওরা একটা বাঘের আওয়াজ পায়, পালি সবাই লোকজন কই ডাকাডাকি করার পরে যেয়ে তারপর সেখানে যেই দেখে লোকজন কই সব এক জায়গা হয়ে দেখে যে মন করে একজন নাই। এরপরে এরা সবাই এক জায়গায় যেই দেখে সে জায়গায় বাঘের কড় এবং রক্ত পানিটা নিয়ে দেখে তারা বুঝলো যে এরা বাঘে নিয়ে গেছে। ওখানে ছিলাম আর ওখানে থাকার পথ ওখান থেকে পার করে নিয়ে আসি, পার করে এসে তালপাটি আসি, তালপাটি এসে ওখানে আমরা ভেলা ওখানে আমরা ডেঙায় উঠেছি, উঠে রাত্রি আমরা ওখানে শুই। ওখানে শুয়ে হঠাৎ মধ্যে বাঘে এসে ওনার এ বিষয়ে ফরেস্ট অফিসার যিনি দায়িত্বে ছিলেন তিনি অবগত নয় বলে জানান। যদি এ বিষয়ে কেউ জানেনও তাহলেও কিছু করার নেই তাদের, তেমনটাই তিনি বললেন। কারণ ঘটনার 4 দিন হয়ে গেছে। মোহাম্মদ মন্টু গাজীকে খুঁজে আর তেমন লাভ হবে না। এর মাঝে 21 দিনের ব্যবধানে নাকি আরও 2 জনকে বাঘের আক্রমণের শিকার হতে হয়েছে এই এলাকায়। তাই এলাকাবাসী খুবই দুশ্চিন্তার মধ্যে দিয়ে জীবনযাপন করছেন। তাই আপনারা যারা সুন্দরবন কেন্দ্রিক জীবনযাপন করছেন তাদের সবাইকে একটি অনুরোধই করছি, আপনারা সুন্দরবনের নিয়ম মেনে আয় রোজগার করুন, কিন্তু সুন্দরবনে ঢুকে আপনারা অসচেতন হলে হয়তো আপনার জীবনেও ঘটতে পারে এমন ঘটনা। অ্যামেজিং নেচার অ্যান্ড লাইফ আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।